আজকে 13ই মে 2025 আর ভোর 6:30 নাগাদ আমরা নাগ্যমশা রিসোর্ট থেকে বেরিয়েছি মাধুরী লেক এবং বুমলা পাসের উদ্দেশ্যে। তো আমরা সবার প্রথমে আমাদের নাগ্যমশা রিসোর্টের জাঙ্গে অবস্থিত, সেখান থেকে সবার আগে যাবো হচ্ছে আমরা তাওয়াং, যেটা হচ্ছে 31 কিলোমিটার। তারপর ওখান থেকে যাবো ওয়াই জাংশন, দ্যাট ইজ 22 কিলোমিটার। ওয়াই জাংশন থেকে আমরা যাবো হচ্ছে সবার আগে মাধুরী লেক, যেটা হচ্ছে 13 কিলোমিটার। আর ওখান থেকে আবার সেম রাস্তায় ব্যাক করে আসবো, আবার ওয়াই জাংশনে আসবো, আর ওখান থেকে যাবো বুমলা পাস, দ্যাট ইজ 12 কিলোমিটার। আর এই পুরো আমাদের যে রুট ম্যাপটা আছে আজকের দিনের জন্য, আপ অ্যান্ড ডাউন মিলে হচ্ছে 156 কিলোমিটার, আর ওয়ান পিড হচ্ছে 78 কিলোমিটার। 156 কিলোমিটার হয়তো প্লেন ল্যান্ডে লাগবে কিছুই না, যাবো আর চলে আসে, কিন্তু যেখানে ওয়েদার খারাপ, সারাক্ষণ বৃষ্টি, নিয়ার টু জিরো ভিজিবিলিটি, আর রাস্তা যেখানে কাদার জন্য চাকা স্কিড খাচ্ছে সেখানে, আর তার মধ্যে চড়াই রাস্তা, পাহাড়ের রাস্তাতে 156 কিলোমিটার হচ্ছে অনেক, আর এবং ভীষণত চ্যালেঞ্জিং এটা। আমরা এটাকেই ওভারকাম করে আজকে আমরা বুমলা পাসটা ঘুরবো। আর এবং আমাদের হাতে টাইম ছিল না বলে আমরা একদিন বাড়াতে পারিনি, নয়তো আমরা তার পরের দিন যেতাম। অপশান নেই বলে আমরা আজকেই যাচ্ছি বুমলা পাস, দেখি কতদূর যাওয়া যায়, আর আমরা আজকে ওটা কমপ্লিট করে তারপর আসবো। দেখো কি অবস্থা, দেখি কিছু দেখা যাচ্ছে না। দেখো, বুমলা পাস ঘোরার জন্য গাড়ির পারমিশন করাতে হয়, যেটা আমাদের হোটেলওয়ালারাই করিয়ে দিয়েছিল। তারপরে গাড়ি 500 টাকা নিয়েছিল পারমিট চার্জেস। আর এই পারমিশনটা দেখাতে হয় হলো যে ওয়াই জাংশনে যে আর্মি চেকপোস্ট আছে ওখানে এটা দেখাতে হয়, তারপর ওরা পারমিশন দেবে, তারপর আমরা আর কি যেতে পারবো ওখানকার উদ্দেশ্যে। তাই জন্য এখানে ঘোরার জন্য এখানকার গাড়ি পারমিশন করাতে হবে, তারপর আমরা এখানে ঢুকতে পারবো। এবার যেটা হচ্ছে মেইন জিনিস, যে লোকেরা ভাবে হয়তো পাশে গেলে শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু আমরা যেখানটায় যাচ্ছি সেখানে অলরেডি আর কি অতটা হাই অ্যালটিটিউডে উঠছি, যেটা আর কি আমরা নর্মালি বিলঙ্গিং নয় ওখান থেকে, তো ওখানে গিয়ে একটা হালকা শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু ওইটা বেশি মাথায় নিয়ে যে শ্বাসকষ্ট আরও বাড়তে থাকবে। তাই জন্য ওখানে কাম অ্যান্ড কম্পোজ থাকলে শ্বাসকষ্ট হওয়ার চান্সেসটাও কম। তা আমাদের মধ্যে কারো সময় শ্বাসকষ্ট হয়নি, আর এরা আমাদের মেনলি কোনো প্রবলেম দেয়নি। ওখানে গিয়ে লাভ জাপ না মারলে, বেশি অ্যাংজাইটি না নিলে ওখানে গেলে শ্বাসকষ্ট হওয়ার চান্সেসটা খুবই কম আছে। পারমিশন করি নেওয়ার পর আমরা চলে এবার বুমলা পাসের উদ্দেশ্যে যাচ্ছি। আর এবং বুমলা পাসের উদ্দেশ্যে যাওয়ার যে রাস্তাটা শুরু হওয়ার পর থেকেই ওখানে বরফও পাওয়া শুরু হয়ে গেছে, আর আমরা বরফটা দেখে ওই বরফটাকে একটা স্নো ফিল্ডের মতো মেরে নিয়েছিলাম, আর সেখানেই আমরা বরফ নিয়ে খেলছিলাম, যেটা আমাদের খুব এনজয়েবল লাগছিল। আর আমরা পুরো ট্রিপে একসাথে বুমলা পাসেই বরফ পেয়েছিলাম, আর এটাকে আমরা খুব বেশিভাবে এনজয় করেছি। তারপর ওখান থেকে আমরা পুরো রাস্তা ধরে বুমলা পাসে গেলাম, ওখানে নামলাম, ওখানে ছবি তুললাম, যেখানে বেশি ছবি তুলতে পারিনি আমরা, ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে ওখান থেকে তাড়াতাড়ি আর্মিরা আর কি নামিয়ে দিচ্ছিল, তাই জন্য ওখানে বেশি ছবি তোলা হয়নি। আর একটা বা যে কটা ছবি আছে তার মধ্যে একটা গ্রুপ ফটো হচ্ছে আমাদের আর্মিরা তুলে দিয়েছিল, যেটা ওখানেই আগে আর্মিরা তুলছে, তারপর ওখান থেকে ওটাকে ফ্রেমিং করে ইনস্ট্যান্টলি আমাদের দিয়েও দিচ্ছে। আর পার ছবি এখানে তোলার জন্য আর্মিরা নিচ্ছে যে 400 টাকা করে। ওখান থেকে তোলার পরে আমাদের তাড়াতাড়ি করে আর্মিরা নামিয়ে দিয়ে নিচ্ছে, ওয়েদারটা খারাপ ছিল বলে। আমরা এত ঝড় ঝাপটার সামনে লাস্ট পর্যন্ত যখন বুমলা পাসের গেটে পৌঁছলাম, এক্সাইটমেন্টে নিয়ে আমরা সব গাড়ি থেকে নামলাম যে ফাইনালি 15,200 ফিটে এসে পৌঁছলাম, চায়না বর্ডার দেখতে পারবো। কিন্তু নামার পর ওখানে আমাদের এক্সাইটমেন্টটা ডাউন হয়ে গেল। আর্মিরা বললো যে এখন পাস ক্লোজ হয়ে গেছে ডিউ টু ব্যাড ওয়েদার, আমাদের কাউকে ঢুকতে দেবে না। তো আমরা নিরাশা হয়ে গাড়িতে উঠতে যাচ্ছি না। তো আমাদের যে বাড়ির যে গার্জেনরা আছে সব পুরো ফ্যামিলি মিলে আর্মিদের কাছে রিকোয়েস্ট করা শুরু করলো যে আমরা এত দূর কলকাতা থেকে গাড়ি চালিয়ে এসেছি একটা স্পট দেখার জন্য, রিকোয়েস্ট করলো যে একটা দুটো ছবি তোলা যাবে না এখানে এসে। তো সামহাও কিছু আগে ওরা আর কি আমাদের উপর সিম্প্যাথি আসলো, আর বাইরে আমাদেরকে লাস্ট গ্রুপ হিসাবে ঢোকালোর মধ্যে জাস্ট কটা ওরা আর্মিরা ছবিগুলো তুলে দেবে, আর তাড়াতাড়ি ছবি তুলে আমাদের ওখান থেকে ব্যাক করে দিচ্ছে, ওয়েদারটা এতটাই খারাপ ছিল বলে। এত কিছু করার পর ফাইনালি ওখানে গিয়ে আমরা দুটো ছবি তুলতে পারলাম, যেটা আর কি আর্মিরা তুলে দিল, যেটা পার ফটো আগেও বলেছি 400 টাকা করে নিল, আর ওখানে ইনস্ট্যান্টলি ফ্রেম করে দিল। আর ওখানে যে গ্যারিসন কমান্ডার আছে তার একটা সিগনেচার এই ছবিটার মধ্যে সবার ছবিতেই দিয়ে দিয়েছে।
আমি চেষ্টা করেছি যতটা আর কি কভার করা বুমলা পাসটাকে, যাদের লিমিটেড রিসোর্সই ছিল যারা দেওয়ার জন্য, তাই জন্য হয়তো ভিডিও লেন্থটা অনেকটা কম হয়েছে। চেষ্টা করেছি লিমিটেড রিসোর্সের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন। ये